আর এই রোদের মধ্যে আমি ছাদে এসেছি কেন জানো? ওখানে গুড মর্নিং বন্ধুরা, গল্পের সাথী মৌমিতা চ্যানেলের আরো একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সোনা গুড মর্নিং করে দাও একটু। গুড মর্নিং মামা, গুড মর্নিং। তো জিয়া এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, আর আমি ঘুম থেকে উঠে মোটামুটি অনেকটা কাজ করে এসেছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা ছাদে দেখতে পাচ্ছ কত রোদ, আজকে তাকানোই যাচ্ছে না। আর এই রোদের মধ্যে আমি ছাদে এসেছি কেন জানো? এই যে নিয়ে এসে বসালাম এখানে আমি জল। এখানে একটা জায়গায় জল বসিয়েছি, পুরো ভর্তি করে দিয়েছি। এখানে আর একটা জায়গায় জল রেখেছি, জায়গাগুলো পরিষ্কার করে তার উপরে জল রেখেছি। এইখানে এসেই তো আমার মেয়ে রোজ বিকেলবেলায় পাখিদের দেখে, আর এত গরমে পাখিরা বাঁচলে তবেই তো আমার মেয়ে দেখবে। তাই জন্য এখানে এসে আমি একটু জল রেখে গেলাম ওদের জন্য। আর রোজ দিন চেষ্টা করব এসে একটু জল ভরে দিয়ে যাওয়ার। আর আরও কিছু জায়গা জোগাড় করে ছাদে যেখানে সেখানে আমি জল ভরে রাখবো পাখিদের জন্য। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরাও বাড়ির ছাদে বা ব্যালকনিতে একটু জল টল ভরে রেখো পাখিদের জন্য, কারণ যা গরম পড়েছে, মানে মানুষরাই হিমশিম খাচ্ছে এত রোদের মধ্যে। আর ওরা তো ছোট ছোট পাখি বলো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরাও একটু এভাবে ছাদে জল টল ভরে রেখো, তাদের একটু সুবিধা হবে, পাখিদের জল খুঁজতে খুঁজতে না মারা যায়। এত গরম না। আবার বর ডিউটিতে যায় 3 লিটার জল নিয়ে যায়, তাও বলে যে ওর কম পড়ে যায়, 5 লিটার মতো জল নিতে হবে। তো জলটা খুবই প্রয়োজনীয়, মানুষদের সাথে সাথে পাখি পশু সবারই প্রয়োজনীয়। তো তোমরাও চেষ্টা করো একটু বাড়ির ছাদে এভাবে জল টল রাখার। ভীষণ রোদ, ভীষণ রোদ। তো আমি নিচে যাচ্ছি, মেয়ে ঘুমাচ্ছে, আর ওই সুযোগে আমি দুটো জায়গা পরিষ্কার করে জল ভরে গেলাম ছাদে। তো ফেসবুকেও দেখছি চারদিকে অনেক পোস্ট। জিও জিও খাবার খাবে? তুমি খাবার খাবে? হ্যাঁ, একটু খাবার খাবে তো? জিয়াকে নিয়ে বসেছি এখন, একটু খাবার খাওয়াবো ওকে। এই যে দেখবেন, এই যে ওর খাবার বানিয়ে নিয়েছি। একটু পাতলা করে বানাতে হয়, না হলে ওর গলা দিয়ে নামে না খাবার। তো ওকে একটু খাইয়ে নিই, তারপর আসছি আমি আবার তোমাদের সামনে। জিও খাবে তো? একটু খাবে তো তুমি? হ্যাঁ, বল নিয়ে খেলছো। এসো খাবো, এসো একটু। এখন খেতে বসলেই হচ্ছে, আর তোমরা যদি দেখতে পেতে, কান্নাকাটি শুরু করে দেয়। মানে খাবারটা 1 চামচ খাবে কি খাবে না তাতেই ওর হয়ে গেল। এভাবেই খাওয়াতে হচ্ছে আমাকে, আর কি করব বলো। 2000 years later. স্নান সেরে পুজো সেরে এবারে চলে এসেছি আমি রান্নাঘরে। এখানে দেখো জল গরম হয়ে গেছিলো, এখানে চালটা ছেড়ে ভাতটা বসিয়ে নিলাম। আর ওদিকে ডাল সেদ্ধ করে আজকে ডাল বানাচ্ছি একদম সিম্পল, শুধু পেঁয়াজ ভেজে আর একটু গোটা জিরা ফোড়ন দিয়ে ডালটা বানাচ্ছি, কারণ এটা দিয়ে মেয়েকেও খেতে দেবো আজকে। আর ভেজে নেবো। ঘুমাচ্ছিল স্নান করে, আর তখন আমি স্নান করতে গেছিলাম। আর এখন জিয়া ঘুম থেকে উঠে সোজা চলে এসছে রান্নাঘরে রান্না করতে, তাই না মা? রান্না করতে এসছো এই গরমের মধ্যে? আমার জিয়া কত ঘেমে গেছে দেখেছো? ইস, চলো মা কিচেন থেকে বেরো তুমি। কি হচ্ছে? রান্না হচ্ছে আমাদের রান্না হচ্ছে এখানে, দেখো। জিয়াকে খাওয়ানোর পর আমি এই যে নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নিই একটু। মা, জিয়া কি খাচ্ছ তুমি? মা কি খাচ্ছ? দেখাও না মুখটা একটু সবাইকে। দেখাও একটু মুখ, দেখাও মুখ। ওইখানে দেখো, ওইখানে বাচ্চারা এসছে, দেখো তোমার বন্ধুরা এসছে, দেখো ওখানে। দেখো এদিকে, দেখো এদিকে, দেখো গো।
জিয়াকে খাওয়ালে ও পুরো জামা কাপড় নোংরা করে দেয় জানো, ওই জন্য ওর জামাটা চেঞ্জ করলাম, ওকে একটু ফ্রেশ করলাম, তারপর নিজেও একটু রেডি হয়ে এখন নিচে যাচ্ছি, একটা দুধের প্যাকেটও আনবো আর ওর বাচ্চাদের সাথে যাব একটু খেলতে। এই দেখো ওর বন্ধুদের কাছেও চলে এসছে। এই যে 3টে মেয়ে দেখছো, এরা ভীষণ ঝগড়া করে জিয়াকে নেওয়ার জন্য, এ বলে আমি একটু নেব, সে বলে আমি একটু নেব। তো এই দেখো এখানে একজন নিয়েছে আর বাকি দুজন স্টোন পেপার সিজার এইসব করছে। এবার যে জিতে যাবে সে তারপরে জিয়াকে নেবে। তো এইভাবে ওরা কোলে করে। দেখছো তো একজন কোলে করেছে আর দুজন বারবার করে করছে, ওই সেম হচ্ছে ওদের, আর কেউ জিততে পারছে না আর নিতেও পারছে না। তো পাশ থেকে আর একটা ছেলে চলে এসছে, দিয়ে ও বলছে যে আন্টি মেরে কো দিজিয়ে। তো এভাবে বিকেলবেলাটা বাচ্চাদের সাথে আমার একটু কাটে, খুব ভালো কাটে জানো। আগে তো আমি ভীষণ বোর হতাম, তারপর জিয়া হওয়ার থেকে এখন ভীষণ ব্যস্ত, তার মধ্যেও যখন বাচ্চাদের সাথে একটু বিকেলবেলাটা কাটে ভীষণ ভালো কাটে। 2000 years later. আজকে রাতের খাবার দেখছো, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, বেসন বড়া আর হয়েছে ডিমের অমলেট। এখন গরমের দিনে মাঝে মধ্যেই আমি এই খাবো জানো, আমার গরমের দিনে মাঝে মধ্যে পান্তা ভাত খেতে দারুণ লাগে। এখন বাজছে রাত্রির 11:30। বাবাই সবেমাত্র ফিরে ফ্রেশ হয়ে বিছানায় এসছে, আর জিয়ারও ঘুম আসেনি কারণ সন্ধেবেলা ও একটা ঘুম দিয়ে নিয়েছে। তো এখন পাপাকে পেয়ে এরম করছে যেন কত দিন দেখেনি। কালকে রাত্রে 8টার সময় ও ডিউটি গেছিলো আর আজকে ফিরেছে এখন, তো সারা দিন দেখেনি, কালকে রাত্রেও দেখেনি, ওই জন্য এখন পেয়ে এমন করছে যেন অনেক দিন দেখেনি। হ্যাঁ, আদর করে যাচ্ছে, হামি খেয়ে যাচ্ছে। আর আমার এই ব্লগ চ্যানেলটা খোলার মূল উদ্দেশ্য কিন্তু এটাই জানো, জিয়ার ছোটোবেলাটাকে ধরে রাখা। ফোনে যদি রাখি দেখবে একটা সময় পরে ফোন যদি খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন আমার এই স্মৃতিগুলো সব হারিয়ে যাবে জানো। তো ওই জন্য এগুলো ব্লগের মাধ্যমে আমি করে রাখছি ভিডিও, যাতে জিয়া বড় হলেও দেখতে পারে যে আমি পাপার সাথে কীরম করতাম, মাম্মামের সাথে কীরম দুষ্টুমি করতাম। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে জিয়ার দুষ্টুমিগুলো দেখতে। আর তোমাদের যদি ভালো লাগে একটু আমাদের সাথে থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট করো। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু লাইক করলে, একটা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে জানো। আর একটা সাবস্ক্রাইব তো আমার এত আনন্দ দেয় যে আমি পরের ভিডিওটা ওই সাবস্ক্রাইবারটাকে দেখেই বানিয়ে ফেলি, যে একজন অন্তত আমাকে ভালোবাসা দিয়েছে। তো ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, রাধে রাধে।